আপনাদের এমন কিছু মানুষের প্রতি প্রাণীর ভালোবাসা বা প্রাণীর প্রতি মানুষের ভালোবাসা দেখাবো যা দেখলে একজন সুস্থ মস্তিষ্কের মানুষ না খেতে পারবে না, তার অবশ্যই মানুষত্ব জেগে উঠবে। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে এখনই আমাদের ভিডিওটি শুরু করি। কোনো কারণে রাস্তায় একটি কুকুর আঘাতপ্রাপ্ত হয় আর তার সঙ্গীরা তাকে ছেড়ে যায় না, তাকে বাঁচানোর জন্য চারপাশে ঘুরতে থাকে। যখন একটি লোক তাকে বাঁচাতে আসে তখনই তার সঙ্গীরা আবার এগিয়ে আসে এবং লোকটি যখন তাকে বাঁচাচ্ছিল তখন একটি কুকুর তার মধ্য থেকে তার মুখে কিস করে, তার মুখে পাপ্পি দিয়ে আদর করে সে বুঝিয়ে দেয় যে হয়তো ভালোবাসার প্রতিদান শুধুমাত্র ভালোবাসা দিয়ে দেওয়া যায়। আর আমরা তো এখন ভালোবাসার টাকা দিয়ে কেনার চেষ্টা করি। তারপরে একটি লোক রাস্তায় অ্যাক্সিডেন্ট করে পড়ে থাকে আর তার কুকুরটি তার পাশে বসে কাঁদতেছিল আর সাহায্য চাচ্ছিল হয়তো অন্যদের কাছে। যখন তাকে সাহায্য করতে পুলিশ আসে তখন কুকুরটি তার পাশেই ছিল এবং তারপরে কুকুরটি হঠাৎ করে পুলিশদের জানো কি বলতে চাচ্ছিল। আর যখন তাকে অ্যাম্বুলেন্সে করে উঠানো হয় নেওয়ার জন্য তখন কুকুরটি ছটফট করে লাফাচ্ছিল, চাচ্ছিল তার মালিককে সে ছাড়তে চাচ্ছিল না। তারপরে যখন তার মালিককে অ্যাম্বুলেন্স উঠানো হয় কুকুরটি খুব দৌড়াদৌড়ি করছিল অ্যাম্বুলেন্সে যাওয়ার জন্য। পরিশেষে কুকুরটিকে সেই অ্যাম্বুলেন্সে করে নেওয়া হয় তার মালিকের সাথে। বন্ধুরা, তারপরে ঘটনা যেখানে এখানে একটি কুকুরের মালিক মারা যায় আর সে তার মালিকের কবরের পাশে প্রায় 4 বছর ছিল। প্রতিদিন সে তার মালিকের কবরের পাশে থাকতো, অনেক সময় খেয়ে অনেক সময় না খেয়ে। বন্ধুরা, আমরা এখন আমাদের বাবা মা মারা গেলেও তাদের কবরের পাশে কয়েক বছর বা কিছুদিন পরে আর যায় না। আসুন আমাদের যাদের বাবা মা নেই তাদের জন্য সৃষ্টিকর্তার কাছে আমরা প্রার্থনা করি। বন্ধুরা, তারপরের ভিডিওটি ভালোবাসার এক উদাহরণ। আমাদের এখন তো ভালোবাসা এক ভার্চুয়াল যুগে হয়ে গেছে, এখন হয়ে গেছে জিএফ বিএফ আর ব্রেকআপ। আসলে ভালোবাসায় কোনো ব্রেকআপ লেখা থাকে না। এখানে একটি কুকুরের সঙ্গী মারা যায় আর সেই রাস্তার মাঝে সে সঙ্গীর পাশে শুয়ে থাকে। সঙ্গীকে ছেড়ে সে কোথাও যাবে না, তাতে কোনো গাড়ি তার উপর দিয়ে উঠিয়ে দিক বা সে মারা যাক। পরবর্তীতে যখন তার সঙ্গীকে রাস্তার পাশে নিয়ে যাওয়া হয় সেও তার রাস্তার পাশে যে সঙ্গীর পাশে শুয়ে থাকেন। বন্ধুরা, সুখ বা শান্তি হলো ভালোবেসে কাউকে ছেড়ে যাওয়া না, তার পাশে থাকা। সে মরে যাক বা যাই হোক না কেন তার পাশে থাকেন, তার পাশে আছেন আপনি, এটাই সব থেকে বড় ভালোবাসা, বড় সুখ। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটি হাতি মা তার বাচ্চাকে বাঁচানোর জন্য কত চেষ্টা করছে, অবশেষে তার বাচ্চাটিকে সে বাঁচাতে সমর্থ হচ্ছে। এখানে তো তার ভালোবাসা তার সন্তানের প্রতি, কিন্তু না, মানুষের প্রতি বা অন্য কোন প্রাণীর প্রতিও তাদের ভালোবাসা আছে। এটি পরীক্ষার জন্য একটি লোক একটি পানিতে ঝাঁপ দেয় এবং সেখানে দেখা যায় সে মরে যাচ্ছে এবং এক দলের ভিতর থেকে একটি হাতি চলে আসে তাকে বাঁচানোর জন্য। সেই হাতির সাথে তার কোনো প্রকারের সংযোগ ছিল না বা আগে থেকে কোনো তার যোগাযোগ কিছু ছিল না। একদল বন্য হাতি তাকে বাঁচাতে আসে, কারণ আপনি এখানে দেখতে পাচ্ছেন এটি একটি বন, এবং তাকে বাঁচানোর জন্য সাহায্য করে এই হাতিটি। বন্ধুরা, এতে প্রমাণ করে যে ভালোবাসা ধর্ম বর্ণ বা টাকা পয়সা ম্যাটার করে না, ভালোবাসা ভালোবাসাই। বন্ধুরা, তারপরে দেখুন একটি লোক রাস্তায় অসুস্থ হয়ে পড়ে যায়, কয়েকটি কুকুর তাকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করে এবং অনেক লোককেও ডেকে আনতে চেষ্টা করে তাকে বাঁচানোর জন্য। কিন্তু পরবর্তীতে জানা যায় যে লোকটি আসলে ক্ষুধার্ত ছিল, খাবার চাচ্ছিল অন্যদের কাছে, সে আসলে অতটা অসুস্থ নয় যে সে সেখানে পড়ে আছে। তারপর কুকুরের জন্য লোকরা ওইখানে আসে এবং লোককে জিজ্ঞাসা করে কি হয়েছে। পরে লোকটা আস্তে আস্তে উঠার চেষ্টা করে, কিন্তু সে লোকটা চাচ্ছিল তাকে খাবার দেয়া হোক, ভিক্ষুক টাইপের কিছু একটা। পরবর্তীতে সেই কুকুরগুলো তার টি শার্ট কামড়ে ধরে তাকে রাস্তার সাইডে নিয়ে আসার জন্য চেষ্টা করে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে আসলে পশু যে মানুষের প্রতি কতটা ভালোবাসা, এটা আসলে অকল্পনীয়। তারপর একটি লোক কিছু খাবার দিয়ে এবং কুকুরগুলো তার পাশে দাঁড়িয়েছিল। বন্ধুরা, তারপরে ভিডিওটি কুকুরের মালিককে অন্য একটি লোক এসে মারতে চেষ্টা করে এবং কুকুরটি সেটা প্রতিরোধ করে এবং তাকে মারার চেষ্টা করে। দেখুন এখানে তার মালিকের প্রতি তার কতটা ভালোবাসা প্রদর্শন করেছে সে। বন্ধুরা, তারপরে একটি মোটামুটি ভালো বয়সের বাচ্চা সুইমিং পুলে গোসল করতে নামে, কিন্তু তার কুকুর ভাবে হয়তো সে পানিতে পড়ে গিয়েছে, মরে যাবে।
তাই তার টি শার্টটি ধরে তাকে টেনে টেনে উপরে নিয়ে আসে। এরকম দেখুন সেম আরেকটি ঘটনা, যেখানে হাত ধরে নিয়েছে কিন্তু হাতে কামড় দেয়নি। তারপর দেখুন আরেকটি ঘটনা, ছোট একটি বাচ্চাকে কুকুর কিভাবে উপরে তুলে নিয়ে আসে, ভাবছে সে হয়তো মারা যাবে। বন্ধুরা, আপনি কি এনিমেল এবং মানুষের প্রতি ভালোবাসা দ্বিতীয় পার্টটি চান? তাহলে কমেন্ট করে এখনই জানিয়ে দিন। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যাওয়ার আগে কিছু কথা বলে যাই। আসলে জীবন মানে কি কত বড় স্টার, কত বড় ইউটিউব চ্যানেল আছে বা কত টাকা ইনকাম করে তা না। জীবন মানে আপনি কাউকে ভালোবাসবেন এবং কেউ আপনাকে ভালোবাসবে। তাই বন্ধুরা, ভালোবাসতে শিখুন। কারণ ইউটিউব চ্যানেল, টাকা পয়সা বা মান সম্মান কোনো কিছুই আপনাকে সুখ এনে দিতে পারবে না। শুধুমাত্র আপনার ভালোবাসাটি আপনাকে সুখ এনে দিতে পারবে। তাই আসুন বন্ধুরা, ভালোবেসে আমরা একটি নতুন পৃথিবী তৈরি করি, যেখানে শুধু থাকবে ভালোবাসা আর অসীম সুখ। সবাইকে অনেক অনেক শুভকামনা। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন।